নমস্কার, আমি এখন আমার চ্যানেলে এসে গেছি। এখন এটা বর্ষাকালে অল্প বিস্তরভাবে সবার ঘরেতেই জ্বর সর্দি কাশি লেগেই রয়েছে। তা আমি আজকে আপনাদের সামনে অ্যাকুপ্রেশারে একটা খুব ভালো কাশির পয়েন্ট নিয়ে এসেছি। আশা করি যে এটা অ্যাপ্লাই করলে আপনারা প্রত্যেকেই খুব উপকৃত হবেন। এই হলো সার্জিক্যাল পেপার টেপ, যেটা সহজেই পাওয়া যাবে মেডিকেল শপ থেকে, মেডিকেলের দোকান থেকে। আপনারা 1/2 ইঞ্চি সার্জিক্যাল পেপার টেপ কিনে নেবেন। 1/2 ইঞ্চি সার্জিক্যাল পেপার টেপের মধ্যে এইটা হলো স্টার ম্যাগনেট। দেখে নিন ম্যাগনেটটা, এটা হলো স্টার ম্যাগনেট। স্টার ম্যাগনেটের একটা দিক পয়েন্টেড, এই দিকটা পয়েন্টেড এবং এই দিকটা ব্লান্ট। দেখুন, এই পয়েন্টের দিকটা স্কিন টাচ করবে। এই পেপার টেপের মধ্যে এই স্টার ম্যাগনেটটাকে লাগাতে হবে এইভাবে। দেখুন, এইভাবে এই পয়েন্টের দিকটা টাচ করবে স্কিনে। কোথায় লাগাতে হবে না, আমাদের যে থাম্ব আছে টুয়ার্ডস ইন্ডেক্স ফিঙ্গার থাম্বের আপার জয়েন্টে, এখানে লাগাতে হবে। আপার জয়েন্টে এখানে দেখুন, আপার জয়েন্টে এখানে লাগালাম একটা। সেমভাবে সেম প্রসিডিওরে ডান হাতেও অ্যাপ্লাই করতে হবে সেমভাবে। এটা এইভাবে এইখানে লাগিয়ে দিতে হবে। দেখুন ভালো করে আমি কোন পয়েন্টে লাগাচ্ছি। ওকে, আমি এই পয়েন্টে লাগিয়ে দিলাম, ঠিক সেমভাবে লাগিয়ে দিলাম। এটা আমাদের হাতে 4 থেকে 6 ঘন্টা থাকবে। ওকে, 4 থেকে 6 ঘন্টা এটা রাখতে হবে। এটা রাখলে পরে আমরা ডেলি এটা অ্যাপ্লাই করতে হবে। এটা করতে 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 কাশির যে অ্যাটাকটা হচ্ছে সেটা আস্তে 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 করে কমতে শুরু করবে। ওকে, এবার ম্যাগনেট পেতে হলে আমার ডেসক্রিপশনে দেওয়া আছে আমার ফোন নাম্বার। আমার ফোন নাম্বারে ফোন করে, কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে আপনারা ম্যাগনেট পেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যাতে সবাই উপকৃত হয় এই ভিডিওটার মাধ্যমে, সেই জন্য আপনার ভিডিওটাকে অধিক পরিমাণেতে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এর পরবর্তী নোটিফিকেশনগুলো আপনারা সহজেই পেতে পারেন। আজ এই পর্যন্তই রাখছি। নমস্কার।